बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। दिनाजपुर सरकारी बालिका उच्च विद्यालय अनलाइन क्लास आयोजित प्रिय शिक्षार्थी और अभिभावक वृंद सबाई के आमार सालाम आसलामु आलाइकुम एवं शुभेच्छा। तुम्हारा सबाई भलो आसो, आमी अल्लाह ताला अशेष रहमते भलो आसी। आज के आमी तुम्हारे के सामने हाजिर हुई क्लास सिक्सर बांगला प्रथम पत्र चारुपाठ गल्पे, चारुपाठेर एक गल्प निये। चारुपाठे हमारा आज के पूर्व पाठ गद्य प्रख्यात कथा साहित्य शौकत उस्मान लिखा तोलपाड़ नहीं। ठीक है शिक्षार्थी, तुम्हरा खाता कलम बई नहीं बसे पड़ो कि आज के पढ़ब तोलपाड़ शौकत उस्मान लिखा। देखो तुम्हारा बोर्डर दिखे तकाओ तोलपाड़। तोलपाड़ लिखे सेन प्रख्यात कथा साहित्यिक शौकत उस्मान। शौकत उस्मान किन्तु आम्रा एर आगे जेनेछिलाम बा जेनेछि जे शौकत उस्मानेर शौकत उस्मान किन्तु डाक नाम। शौकत उस्मानेर प्रकृत नाम हच्छे क्यों बोलते पारबे? अच्छा आमी बोले दिच्छि, देखो शौकत उस्मानेर प्रकृत नाम आजिजुर रहमान। तुम्हारा खाता लिखे नीते पारो प्रकृत नाम। आमादेर अनेकेरई दुटो करे नाम थाके, ठीक आछे? प्रकृत नाम हच्छे आजिजुर, एखान थेके अनेक समय आजिजुर रहमान। बेशिरभाग परीक्षाय ए प्रश्नटा खूब कमन। केन कमन? नाम हच्छे प्रकृत नाम हच्छे आजिजुर रहमान, प्रश्न थाके मोहम्मद आजिजुर रहमान, शेख आजिजुर रहमान, एरकम विभिन्न चारटे अपशन देवा थाके। तो आमरा जानलाम तोलपाड़ गल्पे लेखक डाक नाम हच्छे शौकत उस्मान एवं प्रकृत नाम हच्छे शुधुमात्र आजिजुर रहमान। दीर्घदिन तिनि बांगला भाषा और साहित्यर अध्यापक छिलेन, बांगला भाषा और साहित्यर अध्यापक छिलेन। एखाने देखो आमी तोमादेर सुविधार जन्य एकटा चार्ट करे निये एसेछि। आमी कि बोल्लाम? दीर्घदिन तिनि बांगला भाषा साहित्यर अध्यापक छिलेन। एकटु ख्याल करे नाओ एक मिनिटेर जन्य लेखक परिचिति। प्रकृत नाम आजिजुर रहमान, जन्मग्रहण करेछेन 1917 सालेर 2রা জানুয়ারি। जिला हच्छे पश्चिमबंगेर हुगली जिला, ग्रामेर नाम हच्छे सबल सिंहपुर ग्राम, ठीक आछे? सबल सिंहपुर ग्राम। एवं तिनि अनेक ग्रंथ लिखेछेन छोटोदेर जन्य, ठीक आछे? देखो छोटोदेर जन्य लिखेछेन उठन साहेबेर बांगला, डिगबाजी, तारा दुजन, कथा रचनार कथा, पंचसंगी इत्यादि। एवं एसब लेखालेखिर जन्य तिनि साहित्य पुरस्कार पेयेछेन आदमजी साहित्य पुरस्कार, बांगला एकाडेमी साहित्य पुरस्कार, 21 पदक, नासिरुद्दीन स्वर्ण पदक, फिलिप्स साहित्य पुरस्कार इत्यादि। तो देखो उनी ए लेखालेखी काजेर जन्य अनेक पुरस्कारे भूषित हयेछेन। आदमजी साहित्य पुरस्कार, बांगला एकाडेमी साहित्य पुरस्कार, 21 पदक, नासिरुद्दीन स्वर्ण पदक, फिलिप्स साहित्य पुरस्कार इत्यादि। ता ए प्रख्यात प्रख्यात साहित्यिक शौकत उस्मान लेखा आज के आमरा पढ़ब तोलपाड़। निश्चय तुम्हारे मन प्रश्न जागते से, तुम्हारे मन प्रश्न जागते से गल्पटार नाम क्यों हलो तोलपाड़, ठीक है? गल्पर नाम क्यों हलो तोलपाड़। आसले आमरा बुझी तोलपाड़ कोनो किछु सम्पर्के बा सम्बन्धे मानुषेर मध्ये कोनो किछु कि अस्थिरता काज करा, अस्थिरता काज करा। ए अस्थिरता विभिन्न रकमेर होते पारे, निजेके कि करते पारी कंट्रोल करते पारी ना, बा कोनो विषय निये गभीरभावे चिंता भावना करा, एरकम एकटा गल्प हच्छे तोलपाड़। आसले ए गल्पटार मूल विषयबस्तु बा गल्पटार पाठेर उद्देश्य हच्छे
मुक्तियुद्ध चेतनाय की करा शिक्षा मुक्तियुद्ध चेतनाय उज्जीवित करा जदिव गल्पर नाम तोलपाड़ किन्तु गल्पे पाठर उद्देश्य हे मुक्तियुद्ध चेतनाय उज्जीवित करा आमरा एक गल्पे कोनो एक जगह खुजे पाब 1971 साले 25 मार्च से कालो रात्रि आमरा 25 मार्च के कि कालो रात्रि बोलेई आख्यायित करे थाकि। एई दिन कि होयेछिलो राते घुमान्त निरीह बांगालीदेर उपर कि करेछिलो पाकिस्तानीरा रातेर अंधकारे आक्रमण चालियेछिलो। बांगालीदेर कोनो दोष छिलो ना, किच्छु छिलो ना, जे जेखाने जेभावेई छिलो सब जगह हमला चालिए बाड़ी घर भेंगे दिए मानुष के कि करेछे पिपड़े शाड़ीर मतो जेन आमादेर पाये निस अनेक समय आमरा खेयाल करि ना कि पड़े गेलो कि मरे गेलो कि बेंचे आछे एरकम मानुष के जीव कि घुमान्त मानुष के तारा हजार हजार मानुष के मेरे फेलेछे। तो एई गल्पेर दुइजनेर चरित्र कथा आछे, एकजन आछे शाबु आर एकजन आछे जैतुन बीबी। देखे बोललाम এই গল্পে চরিত্র কয়টি? দুইটি চরিত্র। চরিত্র হচ্ছে দুইটি, আমি নাম বলে দিলাম। একজন চরিত্র হচ্ছে, একজন হচ্ছে দেখো জয় তুন বিবি, হচ্ছে শাবু, ঠিক আছে। চরিত্রে দেখো একজন হচ্ছে জৈতুন বিবি, একজন হচ্ছে শাবু। একদিন কি হলো, একদিন শাবু কি করলো সকালবেলা সে চিৎকার দিয়ে দিয়ে বাড়িতে প্রবেশ করতেছিল। মা এই সময় রান্না করতেছিল, তার চিৎকার শুনে মা কি করে রান্নাঘর থেকে বের হয়ে আসে, এসে বলে কি হয়েছে এত চিৎকার পারস কেন? তখন বলতেছে মা কিছু হয়নি, সে কিছু বলতে চায় কিন্তু যে ঘটনাটা সে শুনে এসেছে সেই ঘটনা শোনার পর থেকে সে কথাগুলো সুন্দর করে বলতে পারতেছে না, তার কণ্ঠ কি জড়িয়ে আসতেছে, হাত পা শক্ত হয়ে যাচ্ছে, রক্তে কি চকবক করতেছে শরীরের রক্ত। কেন? তার একটাই প্রশ্ন, সে মাকে বলল মা মানুষ মারতেছে। মা প্রশ্ন করলো কে মারতেছে? শাবু বলতেছে পাঞ্জাবি মিলিটারি, পাঞ্জাবি মিলিটারি। তোমরা তাহলে নিশ্চয় বুঝতে পেরেছো যে পাঞ্জাবি মিলিটারি কারা, তারা কি আসলে আমাদের বন্ধু ছিল নাকি শত্রু ছিল। তাদের টার্গেট ছিল আমাদের এই সোনার বাংলাদেশকে কি করা, ধ্বংস করে দেওয়া নির্মমভাবে, কোনোদিন অস্তিত্বই আমাদের না থাকে। তা নালে বাঙালিরা কোনো অন্যায় করেনি, কীভাবে তারা রাতের অন্ধকারে ঘুমান্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে পড়তে পারে এবং মানুষকে নির্মমভাবে হত্যা করে, মেরে ফেলে, উল্লাস করে তারা। তো এই শাবু যখন মাকে কথাগুলো বলতেছিল, সে মাকে বলল জেলে ঢাকা শহর থেকে 50 মাইল দূরবর্তী হচ্ছে গাবতলী গ্রাম। সেই ঢাকা শহর থেকে মানুষ কী করতেছিল, এই পাঞ্জাবি মিলিটারিদের হাত থেকে নিজেকে বাঁচার জন্য শুধুমাত্র নিজের জীবন আপনজন পরিবার নিয়ে ঢাকা শহর থেকে গ্রামের দিকে রওনা দিচ্ছিল। যাতায়াতের কোনো সুবিধাই ছিল না, পায়ে হেঁটে হেঁটে শুধু পাঞ্জাবি মিলিটারিদের কাছ থেকে নিজেকে রক্ষা করার জন্য জীবনে ঝুঁকি নিয়ে তারা গ্রামের দিকে চলে আসতেছে। আমি বললাম এখান থেকে খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে ঢাকা থেকে গাবতলির দূরত্ব, গাবতলি গ্রামের দূরত্ব কত? 50 মাইল। তখন যোগাযোগ বা আর অন্য কোনো সুযোগ সুবিধা ছিল না, শহরে কি হচ্ছে না হচ্ছে আমরা কি ঠিক ওই সময় বা ওই দিন কি তখন তারা জানতে পারতো না। এখন তো ডিজিটাল যুগ, আমাদের হাতের কাছে প্রত্যেকটা সেকেন্ড মিনিট ঘন্টায় শুধু বাংলাদেশ না বহির বিশ্বে কোথায় কি হচ্ছে আমাদের কি সব কিছু একদম হাতের মুঠোয় চলে এসেছে। কিন্তু তখন এটাই বাস্তব যে এরকম একটা ঘটনা যারা দূরে থাকে বা গ্রামে ছিল তারা দুই দিন তিন দিন বাদে কী করতো, সংবাদ পেত। কীভাবে পেত?
কোনো টিভিতে না, কোনো রেডিওতে না, কোনো সংবাদপত্র না। সংবাদপত্র আসতো দুদিন তিন দিন পর। কী হবে, শহর থেকে মানুষ যে গ্রামে চলে আসতেছে, সেই সব মানুষের মুখে মুখে তারা কী করতো, শুনতে পেতো বা জানতে পারতো যে এরকম ঢাকা শহরে পাঞ্জাবি মিলিটারি কী করতেছে, বাঙালিদের উপর অন্যায়ভাবে আক্রমণ করতেছে। এইভাবে কী হলো, সাবু কিন্তু খুবই ছোট, সে কিচ্ছু বোঝে না। সে শুধু জানে যে আমরা বাঙালি, আমরা বাঙালি, কেন বাঙালিদেরকে তারা অন্যায়ভাবে নির্মমভাবে হত্যা করতেছে, এটাই তার প্রশ্ন। তার মা এই কথা শুনে অবাক হয়ে যায়। যাই হোক, পরের দিন কী করে, সাবুদের পরের দিন সাবুর সামনে গোটা শহর যেন কী করে হুমড়ি খেয়ে পড়ে। কেন, সাবুদের বাড়ির পাশে ছিল জেলা বোর্ডের সড়ক, এই সড়ক দিয়ে মানুষের আনাগোনা। সেই মানুষ শহর থেকে গ্রামে যাচ্ছিল, তাদের গন্তব্য শুধু গ্রাম নয়, অনেক দূর দূরান্ত। কেউ যাবে কুমিল্লা, কেউ যাবে বরিশাল, কেউ যাবে ময়মনসিংহ, এবং প্রত্যন্ত অঞ্চল গারো পাহাড় পর্যন্ত তাদের ঠিকানা। এই হচ্ছে গল্পের মূলিয়া। যাই হোক, দেখো দারুণ রোদ্দুর কি মাথার উপর, প্রচণ্ড তাপমাত্রা, নিঃশ্বাসে নিঃশ্বাসে তাপ বাড়তেছে, মানুষ পায়ে হেঁটে রওনা দিয়েছে। একদিকে তারা কি পিপাসার্থ, ক্ষুধার্ত, একদিকে জীবনের ভয়। এইভাবেই তারা কি জীবনে ঝুমকি, জীবনের হুমকি নিয়ে তারা পাড়ি দিয়েছে। তো এই সময় কি করেছিল সাবু আর সাবুর মা, এই সব মানুষদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছিল। আমরা জানি যে আমাদের এই 1971 সালে 25শে মার্চ কালরাত্রি হোক বা মুক্তিযুদ্ধ হোক, যে কোনো ঘটনায় আমরা কেউ প্রত্যক্ষ এবং কেউ পরোক্ষভাবে জড়িত ছিলাম। সাবু এবং সাবুর মা কী ছিল, পরোক্ষভাবে জড়িত ছিল, এবং তারা কখনোই নিজের কথা চিন্তা করেনি। তাদের কিন্তু আর্থিক অবস্থা অত ভালো না, তিন বেলা খাবে এই কি সুযোগটুকু তাদের ছিল না। কিন্তু এ সময় তারা কী করলো, নিজে যে ঠিকমতো খাবে বা নিজে না খেয়ে আসে এটা তাদের চিন্তা নেই, তাদের চিন্তা সেসব মানুষের। এমনও দেখা গেছে বা শোনা গেছে যে পিপাসায় দু তিনজন কি রাস্তায় পড়ে মারা গেছে। এইভাবেই তাদের কি জীবনের পথ চলা। পরের দিন কী করে সাবুর মা, আমি বলে দিলাম সাবুর মা জৈতুন বিবি কী করলো, মুড়ি ভেজে, খুব ভোরে উঠে মুড়ি ভেজে কী করে এসব কি ক্লান্ত পরিশ্রান্ত মানুষকে মুড়ি ভেজে মুড়ি ভেজে দেয়। আর সাবু কী করে, সেটা চাঙ্গাড়ি ভর্তি করে নিয়ে যে ওদেরকে খাওয়ায়, সাথে পানীয় কী করে পরিবেশন করে। এবার এক সময় দেখা গেল এক পৌর নারীকে দেখে সাবু কী করে যায়, অবাক হয়ে যায়। ভদ্র মহিলা, দেখতে খুবই সুন্দর, সাবু বলতেছে মনে হয় যে কি ধলা পরি, কিন্তু ওনাকে দেখে সাবুর মনে হচ্ছিল জীবনও কোনোদিন হাঁটিনি, ক্লান্ত পরিশ্রান্ত। সাবু নিজেই ওনার কাছে যেয়ে ওনাকে মা বলে সম্বোধন করে কী করে আপ্যায়ন করে, বসতে বলে, পানি খেতে দেয়। সাবু ওইটুক মানে অল্প বয়সে, যে সাবু বয়স এখানে উল্লেখ করেনি, সাবু কী করে সাবুর ব্যবহারে সেই পৌর নারী বয়স সম্ভবত 50, সাবুর ব্যবহারে কী যায় খুশি হয়ে তাকে দোয়া করেন। এবং কি এক সময় তার হাতে সুন্দর একটা নকশা করা ব্যাগ ছিল, সেই ব্যাগ থেকে রুমাল বের করে মুখের পানি মুছে নিয়ে সাবুকে কী করে 5 টাকা বকশিস দেয়। কিন্তু সাবু কোনোভাবেই সেটা গ্রহণ করেনি। সাবু বলে দিল যে মা বলেছে যে বিপদের দিনে কেউ যদি বাড়িতে আশ্রয় নেয়, কারো কাছ থেকে কোনো কিছু নিতে হয় না। শেষমেশ সাবু নেয়নি, কিন্তু ভদ্রমহিলা কী করেছিল, তার বাড়ির ঠিকানা দিয়েছিল যে আমার বাসা ঢাকা লালমাটিয়া ব্লক ডি, কখনো যদি ঢাকায় আসো বাসায় আসিও। কিন্তু সাবু তো ঢাকা শহর দূরের কথা, সে গ্রামের আশেপাশে অতটুকু জানতো না বা চিনতো না। কিন্তু পরদিন সকালে মানুষ যখন পিঁপড়ে শাড়ির মতো ঢাকা শহর থেকে গ্রামের দিকে চলে আসতেছিল, তখন সাবুর মনে প্রশ্ন জাগে যে আমি এই সুযোগে যদি ঢাকা শহর দেখে আসতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু সাহস হয় না। কিন্তু এই মানুষ যে দলবল হয়ে ঢাকা শহর থেকে গ্রামে আসতেছে, সেখানে দেখা যাচ্ছে শুধু শিশু বৃদ্ধ বা বয়স্ক তরুণ পৌর এরকম লোক না, কি সেখানে কী ছিল, কামার ছিল, কৃষক ছিল, মজুর ছিল। তখন সাবুর মনে প্রশ্ন জাগে যে আমাদের মতো গরিব মানুষরা যারা তিন বেলা খেতে পারে না, যাদের থাকার
জায়গা ঠিক রকম নেই, ঠিক এই মানুষগুলো শহরে থাকে, এই জন্য তার খুব ইচ্ছে শহর দেখার। এসব জিনিস ভাবতে ভাবতে সে কী করে, এক সময় নিজের ভাবনাকে কী করে মুছে ফেলে, সে আবার সেই মানুষদের কী করে সাহায্য করার জন্য ছুটে আসে। এবং শুধু সাবুনা, এবং তখন অনেকেই কী করেছিল এইসব কি মানুষদের সাহায্য করেছিল, যারা এই পঁচিশে মাসের কালরাত্রিতে কি নিজেকে নিরাপদ সেভ করার জন্য বা সেই তাদের হাত থেকে রক্ষা করার জন্য, রক্ষা পাওয়ার জন্য তারা নিজস্ব গন্তব্যের দিকে যাত্রা করেছিল। এরকম অনেক কাহিনী আমরা একটা একটা পৌরনায় মহিলার কাহিনী শুনলাম, এই গল্প তোরপর গল্পে আর একজন ভদ্র সম্ভ্রান্ত বয়স্ক লোকের কথা বলা আছে। ওনার বয়স হচ্ছে 70 বছর, ঠিক আছে। বাবার সামনে কী করলো, তিন ছেলেকে কী করলো পাকিস্তানিরা মেরে ফেলল। ওই ভদ্রলোক তিন বৌমা, কাজের মেয়ে, নাতি নাতনি নিয়ে প্রায় 8 জন সদস্য তাদেরকে নিয়ে কী করলে রওনা দিলেন। হাঁটতে অনেক কষ্ট, কিন্তু করা কিচ্ছু নেই। সাবু কী করলো, সাবু এবং তার আরও দলে যারা ছিল তারা কী করলো পর্যায়ক্রমে কাজগুলো ভাগ করে নিয়ে সেই পরিবারটাকে নদীর ঘাট পর্যন্ত পৌঁছে দিয়ে এসেছিল। কেউ হাঁটতে হাঁটতে কি গাছে কোথাও একটু গাছের নিচে বসে একটু কি নিজেকে জিরিয়ে নিয়েছে। এরকম অনেক কষ্ট, যাই হোক এরকম করে করে একসময় সাবুর মনে হয় যে আমিও যদি বড় হতাম বা ওই সব পাঞ্জাবি মিলিটারিদের সে স্বপ্ন দেখে একসময়, সে শেষে কী করে সে স্বপ্ন দেখে, চোখ বন্ধ করে স্বপ্ন দেখে যে খাকি উর্দিপরা কথাগুলো পাঞ্জাবি মিলিটারি তার সামনে সাবু কী করতেছে, তাদেরকে কী করতেছে ফুটবলের মতো লাথি মেরে মেরে তাদেরকে নিয়ে যাচ্ছে, তাদেরকে মেরে ফেলতেছে, তাদের রক্ত নিয়ে সে উল্লাস করতেছে, হ্যাঁ, এবং তার ওই মনে অস্থিরতা কাজ করতেছে। একসময় সে দেখে সে স্বপ্ন দেখতেছে। তাহলে সেই ছোট্ট সাবুর মনেও কী ছিল, আমাদের এই দেশের জন্য, আমাদের এই দেশের মানুষের জন্য কী ছিল, দরদ ছিল। এবং যারা পাঞ্জাবি মিলিটারি তাদের জন্য কী ছিল, ঘৃণা ছিল। এটাই কি এইসব জিনিস ভাবতে ভাবতে তার মনে কী হয়ে যায়, তোলপাড় শুরু হয়ে যায়। এই জন্যই এই গল্পটার নামকরণ করা হয়েছে তোলপাড়, ঠিক আছে। যদিও গল্পটার নামকরণ করা হয়েছে তোলপাড়। তারপরে আমরা কী কী জানলাম, তাহলে এই গল্পে আমরা সাবু এবং সাবুর মা কীভাবে এসব মানুষকে সাহায্য সহযোগিতা করেছেন, তারপরে ঢাকা শহর থেকে মানুষ কীভাবে দলে দলে গ্রামে চলে আসতেছে, সেখানকার অনেকেই ছিল পৌর নারী ছিল যার বয়স 50 বছর, সম্ভ্রান্ত এক পরিবার ছিল যে বয়স্ক মানুষ ওনার বয়স ছিল 70 বছর, সাথে 8 জন সদস্যের একটা দল ছিল, সবাই মিলে কী করে সেই সব পরিবারকে বিভিন্নভাবে তারা সাহায্য সহযোগিতা করে। তা আমরা সবাই এই 1971 সালে 25শে মার্চ কালরাত্রি সম্পর্কে কিছু না কিছু কি জানি, ইতিহাস এখনও সাক্ষী হয়ে আছে। এই 25শে মার্চ আসলে আমরা বিভিন্ন টিভি সংবাদপত্র এগুলো কী করি জানতে পারি, যদিও আমরা সেসব কি ভয়াবহ দিন হয়তো বা ঘটনা আমরা নিজ চোখে দেখিনি, কিন্তু কারো না কারো কাছ থেকে আমরা কি পরোক্ষভাবে সব কি শুনেছি। যাই হোক আমরা কি করব, ঠিক এই সাবুর মতো যে কোনো পরিস্থিতিতে মানুষ যখন বিপদে পড়বে আমার সার্বিক কী করব, সার্বিকভাবে যতটুকু সাহায্য সহযোগিতা করার দরকার আমার সাহায্য সহযোগিতা করব, যেহেতু আমরা মানুষ, ঠিক আছে। একে অপরের সুখ দুঃখে কী করব, পাশে দাঁড়াব, সুখ দুঃখ কী করব কিছুটা হলো লাঘব করার চেষ্টা করব, যেটা করেছে কে সাবু, যাদের তিন বেলা খাওয়ার কি ছিল না, কিন্তু নিজে না খেয়ে কী করেছে মানুষকে খাওয়িয়েছে, মানুষের জীবন রক্ষা করেছে, ঠিক আছে। এইভাবে আমরা বিভিন্নভাবে কাজ করতে পারি। তো দেখো তার এখানে এই জন্য কী হয়, এখানে এই জন্য বলতেছে যে এই যে অমন জন্তুদের মোকাবেলা করার জন্য কী হয় সাবুর মনে তোলপাড় তৈরি হয়, ঠিক আছে। তো এই গেল তোলপাড় গল্প। তোলপাড় গল্পের দেখো এখানে আমি তোমাদের কিছু শব্দার্থ লিখে নিয়ে আসছি। আমি তোমাদের শুরুতে বলছিলাম পাঞ্জাবি মিলিটারি আসলে কারা, পাঞ্জাবি মিলিটারি শব্দের অর্থ হচ্ছে পাকিস্তানের পাঞ্জাব রেজিমেন্টের এরা সৈনিক, এরা কী করেছিল
ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করবে এই কি মগজ ধুলাই করে এরা আমাদের দুর্বলতা সুযোগ নিয়ে বাঙালিদের উপর কি করেছিল 1971 সালে 25 মার্চ ঝাঁপিয়ে পড়েছিল এবং হাজার হাজার মানুষকে তারা অন্যায়ভাবে মেরে ফেলেছে। দেখো উর্দি রাশিয়া হচ্ছে সৈনিকদের জন্য একটা নির্ধারিত পোশাক, উপজাচক মানে আমরা কি করি অনেক সময় কি করি সদ্যোগী হয়ে কিছু করে, যারা জয়ীফ মানে দুর্বল, যারা সেই শহর থেকে গ্রামের দিকে আসতেছিল সবাই তো সবল ছিল না, সবল থাকলে তো দুই দিন তিন দিন হাঁটার পর শরীরে কি শক্তি থাকার কথা না। কাফেলা সারি বেঁধে চলা প্রতীকের দল, চাঙ্গারি ঝুড়ি বা টুকরি, খাবি খাওয়া মরণাপন্ন হওয়া, মানুষের অবস্থা এমন হয়তো যে কোনো সময় তার মরে যাবে এরকম অবস্থা। আর 25 মার্চ 1971 সালে 25 মার্চ যেটা আমরাকে বলে থাকি ভয়াবহ কি কালো রাত্রি, তা আমরা কি করলাম এই গল্পে তোলপার গল্পে লেখক পরিচিতি, তারপরে লেখকের নাম, লেখকের প্রকৃত নাম, জন্মসাল এবং উনি যে বিভিন্ন গ্রন্থ ছোটদের জন্য অনেক গ্রন্থ লিখেছেন এবং তার জন্য যে উনি অনেক পুরস্কার পেয়েছেন সেগুলো আমরা জানলাম। সর্বই দেখো শওকত ওসমান কী করে 1998 সালে 14 মে দেখো মৃত্যুবরণ করেন, মৃত্যুবরণ করেন 1998 খ্রিস্টাব্দের 14 মে আমরা আগে জেনে তাহলে জন্মসাল কত ছিল 1917 সালে 2রা জানুয়ারি পশ্চিমবঙ্গের হুগলি জেলার সবল সিংহপুর গ্রাম, আর মৃত্যুবরণ করলেন 1998 খ্রিস্টাব্দের 14 মে। ঠিক আছে, তোমরা এই সালগুলো বিশেষ করে জন্মসাল মৃত্যুসাল এবং বিভিন্ন অবদানের জন্য যে সাহিত্য পুরস্কার পেয়েছেন এগুলো কী করবো আমরা খাতায় লিখে নিব, নতুবা বইয়ে আমরা কী করতে আন্ডারলাইন করে রেখে দেবো, এগুলো খুব ইম্পর্টেন্ট। যে কোনো সময় কি যে কোনো পরীক্ষা বা যে কোনো কি পরীক্ষায় লাগবে জ্ঞানমূলক, হ্যাঁ প্রশ্ন বা শব্দ তো এরকম আসতে পারে জ্ঞানমূলকে বিশেষ করে, তোমরা এগুলো লিখে কি খাতায় রেখে দাও। ঠিক আছে, এখন দেখো বাড়ি কাজ লিখে নাও, যদি আমরা তোলপার গল্পটা আসলে কিন্তু একটু বড়, কিন্তু আমি তোমাদের কী করলাম ক্লাসের সুবিধার জন্য বা বোঝানোর সুবিধার জন্য পুরো গল্পটা লাইন টু লাইন না পড়ে আমি কী করছি প্রত্যেকটা জিনিস তোমাদের কি সামনে কি তুলে ধরেছি। ঠিক আছে, এখন তোমরা বাসায় কী করবে পুরো তোলপার গল্পের আমি বাড়ি কাজ দিচ্ছি 21 থেকে দেখো বাড়ির কাজ লিখে নেবা, 21 থেকে 25 পেজ আমি তোমাদের বলে দিচ্ছি 25 পেজ রিডিং পড়বে যেহেতু আমরা এই করোনাকালীন সময় স্কুলে আসতে পারতেছি না বা শিক্ষা প্রতিষ্ঠানে আসতে পারতেছি না, তা আমরা কী করবো 21 থেকে 25 পেজ লাইন টু লাইন রিডিং পড়বো, পড়ে কী করবো নিজেরাই কমপক্ষে 10 থেকে 15টা কী করবো জ্ঞানমূলক প্রশ্ন তৈরি করে বাসায় বাবা অথবা মাকে দেখাবো। এটা আমি তোমাদের কাজ দিলাম এবং তোমরা কী করবে বাবা মাকে সেটা দেখাবে, নিজেরাই প্রশ্ন তৈরি করবে, নিজেরাই উত্তর তৈরি করবে। ঠিক আছে, কী বাড়ির কাজ কী দিলাম 21 থেকে 25 পেজ রিডিং পড়ে, পাঠ পরিচিতি লেখক পরিচিতি সব কিছু পড়ে 10 থেকে কমপক্ষে 15টার মধ্যে কী করবে জ্ঞানমূলক প্রশ্ন লিখে বাবা অথবা মাকে দেখাবে নিজেদের প্রয়োজনে, কোনো ফাঁকি দেওয়ার চেষ্টা করবে না। ঠিক আছে, সবাই কি সুস্থ থাকো, ভালো থাকবে। শীত একটু আসতে শুরু করেছে, শরীরের দিকে আমরা কী করবো খেয়াল রাখবো, পড়াশোনা করবো, সবাই সবার জন্য দোয়া করবো। খোদা হাফেজ।